পাতা হলুদ চান করানো হবে আজকে। নিম পাতা হলুদ দিয়ে গায়ে ময়লা হয়েছে অনেক। আজকে কে স্নান করানো হবে। বাটা হয়ে এসেছে আমাদের। হলুদ নিম পাতা পড়ছে ছেড়ে দেওয়া হবে। খেনে তোকে এক্ষুনি চান করানো হবে। তোর গায়ে হালত দেখছিস কি অবস্থা, কি অবস্থা নোংরা। চান করানো হবে। গরম আছে, ছেঁকা লেগে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নামো। নোংরা করে ফেলেছিস তুই, দাঁড়াবো না। বাবা একটু বলছে তুই তাড়াতাড়ি করে। তো নোংরা করে ফেলেছিস না, এরকম করে নোংরা হলে হয়? আমার আবার হাত। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ভালো করে না ঢুকলে হয়েছে তোমার চান করা। ঠিক আছে না, হাত ওঠো। আচ্ছা ঠিক আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, এবার চলে যাও। আর না, অনেক হয়ে গেছে। হ্যাঁ, গাড়া ঝেড়ে না, গাড়া ঝেড়ে না, ঝেড়ে না, ভালো করে ঝেড়ে না, ভালো করে ঝেড়ে না। হ্যাঁ এই আরে আরে আরে, হ্যাঁ এই একটু ঝেড়ে না, জোর করে, একটু জোর করে ঝেড়ে না, একটু জোর করে ঝেড়ে নেবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর সঙ্গে ছাদে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ ঠান্ডা না হচ্ছে তোমার, বলো ঠান্ডা না হচ্ছে। যাচ্ছি মনে ওই রে, সুস্থ করে তুমি। হ্যাঁ সুস্থ করছে। কেন মনে
শিখতে না খেতে পাস না তুই খেতে পাস না নাকি হ্যাঁ যা গরম হয়ে গেছে রোদ থাকবে না হ্যাঁ চান করেছে আজকে আমাদের মনা বলো না চান করেছো তো আজকে হ্যাঁ ভালো করে ঝেড়ে নাও তো হ্যাঁ এই তো কাঁপছো ঠান্ডা লাগছে খুব আচ্ছা আচ্ছা রোদে বসো হ্যাঁ রোদে বসো মনাকে খুব ঠান্ডা লাগছে মনাকে খুব ঠান্ডা লেগে গেছে খুব কাঁপছে আমাদের মনা আর নামাবো না হ্যাঁ তোমাকে